আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই ইলেকট্রিক্যাল সার্ভিসের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমি আপনাদের দেখাবো একটি 12 ইঞ্চি হাই স্পিড ফ্যানটি চলে না। তো সম্পূর্ণ খুলে চেক করার পরে সুন্দরভাবে রেগুলেটর এবং কানেকশনগুলো চেক করার পরে কানেকশনটা ছুটানোর পরে আবার কানেকশন সুন্দরভাবে দিয়ে টেপ পেঁচিয়ে আবার সম্পূর্ণ ফিটিং করে কারেন্টে দেওয়ার পরে রেগুলেটরটা অন করার সাথে সাথে ফ্যানটি চলছে। তো এইভাবে আপনার ঘরে নষ্ট থাকা ফ্যানটি এইভাবে ঠিক করতে পারবেন। সেই জন্য আমরা এত পরিশ্রম করে ভিডিও দেখাচ্ছি আপনাদের, যেহেতু এটা একটা শিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলের মাধ্যমে আপনি অনেক কিছুই শিখতে পারবেন, জানতে পারবেন। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করুন, যাতে সামনে আরও নতুন নতুন ভিডিও আপনাদের দেখাতে পারি। সবাইকে ভিডিও দেখার জন্য আন্তরিক অভিনন্দন।